এটা কি পাকিস্তানি? জি 100% পাকিস্তানি। এটা আপনার 5 ব্লেড যেটা ওইটা ধরবো হলে আপনার জন্য 11,500 টাকা। 5 বছর যে কোনো সমস্যা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা কত ব্লেডের হয়? এটাও 4 ব্লেড। এটা ধরবো হলে আপনার জন্য 6,500। 6,500 টাকা। এটা আসলে কি স্টিল? অ্যান্টিক কালার, মেটাল অ্যান্টিক কালার। অ্যান্টিক কালার। এটা রাখবো হলো 5,500 টাকা। আমাদের কাছে আপনার এই যে হ্যাভেলসের এই মডেলগুলো হবে, আপনার এই মডেলটা ধরবো হলে আপনার জন্য 7,500 টাকা। হে গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি হচ্ছে ঢাকার গুলিস্তানে, আছি হচ্ছে বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম মার্কেটে। সো আজকে আমরা ফ্যান দেখবো, আর এই ফ্যানগুলো হচ্ছে ইন্ডিয়ান এবং পাকিস্তানি ফ্যান। আমরা এখন আছি এই মুহূর্তে আরাফাত ইলেকট্রনিক্সে। আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে জোবাইর ভাইয়ের কাছে। তো জোবাইর ভাইয়ের কাছ থেকে এই প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ফ্যানের প্রাইসগুলো জেনে নেব। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই মিটু ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসছি ইন্ট্রোর পরে। গাইস, ইন্ট্রোর পরে চলে আসলাম আরাফাত ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে এই মুহূর্তে আছেন জোবাইর ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের দোকানে ভাই কি কি ধরনের ফ্যান পাওয়া যায়? আমাদের দোকানে পাকিস্তানি ফ্যান আছে, ইন্ডিয়ান ফ্যান আছে, মালয়েশিয়ান ফ্যান আছে। আমাদের কাছে সব ধরনের ফ্যানই পাওয়া যায়। আচ্ছা, ওকে। ফ্যান দেখবো তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন। আমাদের দোকানের ঠিকানাটা হলো 68 নম্বর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট। আচ্ছা, ওকে। তো ফার্স্ট আমাদের কোন ফ্যানটা দেখাবেন? ফার্স্ট আপনার এই যে এই ফ্যানটা। আচ্ছা, এগুলো কি বাইরের ফ্যান? জি, এগুলো বাইরের ফ্যান। আচ্ছা, ওকে। আমরা এটা থেকে শুরু করি। এটা কি পাকিস্তানি? জি 100% পাকিস্তানি। আচ্ছা, এটার কালারটা কি গোল্ড? এটা গোল্ডেন কালার। এটার আরেকটা কালার হবে আপনার ব্ল্যাক কালার হবে। আচ্ছা, ব্ল্যাক কালার হবে। হ্যাঁ। সো ফ্যানটা দেখেই বুঝতে পারছেন মানে কতটা লাক্সারিয়াস একটা ফ্যান, মানে খুব প্রিমিয়াম ক্যাটাগরির একটা ফ্যান। আচ্ছা, ওকে। আপনারা তো এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করেন? জি। আচ্ছা, ওকে। এগুলোর প্রাইস কেমন ভাইয়া? এটা আপনার 5 ব্লেড যেটা ওইটা ধরবো হলে আপনার জন্য 11,500 টাকা। আচ্ছা, আর মানে পাঁচটা পাখা? পাঁচটা পাখা, হ্যাঁ। আচ্ছা, ওকে। আর এটা 4 ব্লেডও হবে। 4 ব্লেডটা ধরবো হলে আপনার জন্য 10,500 টাকা। 10,500 টাকা। জি। আর যেটা 5 সেটা? ওটা হলো 11,500 টাকা। 11,500 টাকা। আচ্ছা, ওকে। তো ভাই এই ফ্যানগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি হয়? জি 5 বছর যে কোনো সমস্যা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, যে 5 কোনো বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সার্ভিস করে দিবেন? জি জি। আচ্ছা, ওকে ভাই, ফাইন। তো নেক্সট কোনটা দেখাবেন বলেন? নেক্সট হলো আপনার এই যে এইটা। আচ্ছা, এটাও তো পাকিস্তানি ফ্যান? জি, এটাও পাক পারওয়াজ কোম্পানি। এটা 4 ব্লেড। আচ্ছা, 4 ব্লেডের। হ্যাঁ। একটু দেখে নেন, আমি একটু দূর থেকে দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ফ্যান। তো ডিজাইনগুলো কিন্তু অনেক গর্জিয়াস। তো যারা নতুন চাচ্ছেন যে ফ্যান কিনবেন, তারা এই সুন্দর সুন্দর ফ্যানগুলো কিন্তু নিতে পারেন। আচ্ছা, এগুলোর বাতাসে কেমন হবে অ্যাকচুয়ালি? বাতাস ভালো এগুলোর। বাতাসে ঠান্ডা হবে নাকি? হ্যাঁ, বাতাসের কোয়ালিটিও ভালো, প্লাস বাতাসে কোনো শব্দ নাই, একদম নিঃশব্দ। হ্যাঁ, একদম। আচ্ছা, ওকে, ফাইন। তো সেকেন্ড যেটা দেখলাম, এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা ধরবো হলো আপনার, এটা ধরবো হলো 7,500 টাকা। 7,500 টাকা? হ্যাঁ। আচ্ছা, ওকে। তো পাশে আমরা আরেকটা ফ্যান দেখতে পাচ্ছি, ব্ল্যাকের মধ্যে গোল্ড কালার। এটা কিন্তু আরো সুন্দর, খুবই প্রিমিয়াম লাগছে। আচ্ছা, এটা কত ব্লেডের হয়? এটাও 4 ব্লেড। আচ্ছা, ওকে। এটার প্রাইস কত? এটা ধরবো হলো আপনার জন্য 6,500। 6,500 টাকা। সো দেখতে পাচ্ছেন এটা কি কালার একটাই ভাই? না, এটার কালার হবে আপনার অফ হোয়াইট প্লাস ব্ল্যাক। মানে অফ হোয়াইট এবং ব্ল্যাক দুটোই পাশাপাশি জি, রাখছেন? দুইটাই পাশাপাশি। আচ্ছা, ওকে। সো আমার কাছে কিন্তু অফ হোয়াইটের চেয়ে ব্ল্যাকটা বেশি ভালো লাগতেছে, কারণ ব্ল্যাকের উপরে গোল্ড কালারটা কিন্তু অনেক সুন্দর ফুটে আছে। প্রাইসটা ভাই? 6,500। 6,500 টাকা। আচ্ছা, ওকে। সো আমরা কিন্তু দেখতে দেখতে চারটা ফ্যান দেখে নিলাম, আর এই চারটা ফ্যান কিন্তু খুবই প্রিমিয়াম ছিল, মানে ফার্স্ট টাইম যে কারো দেখার পরে কিন্তু এটা পছন্দ হয়ে যাবে। ভাই আপনারা কি ফ্যানগুলো কুরিয়ারে পাঠান? জি অবশ্যই। সেক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা কি? কুরিয়ার সিস্টেম আপনার কুরিয়ারে যদি উনি নেয়, হয়তো আমাদের কাছে আমরা কুরিয়ারে বুকিং দিয়ে দিব। কন্ডিশন চাইলে কন্ডিশনও নিতে পারবে, সমস্যা নাই। আর কেউ চাইলে এসে দোকানেও নিতে হ্যাঁ, পারবে? দোকানেও নিতে পারবে, আচ্ছা, সমস্যা নেই। ওকে, ফাইন। তো নেক্সট কোন ফ্যানগুলো দেখাবেন? নেক্সট আমার কাছে আসলে আপনার ইন্ডিয়ানগুলো। আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্যান। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর ফিনিশিং গুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। আর এটা কি কালার ভাই? এটা ব্ল্যাক বলা হয়। আচ্ছা, এটার মধ্যে কোনো কালার হবে? এটার হোয়াইট কালার হবে। হোয়াইট কালার হবে। এটার প্রাইসটা কত রেখেছেন? এটা রাখবো হলো আপনার জন্য 5,800। 5,800 টাকার একটা ফ্যান দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। পাশে আমরা আরেকটা ফ্যান দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটু অন্যরকম।
এটা আসলে কি স্টিল অ্যান্টিক কালার, মেটাল অ্যান্টিক কালার। অ্যান্টিক কালার বলে এটাকে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটাও তো ইন্ডিয়ান ফ্যান না? জি, এটাও ইন্ডিয়ান। এটার প্রাইসটা কত ভাই? এটা রাখবো হলো 5500 টাকা। আচ্ছা, এগুলোর ব্র্যান্ডগুলোর নাম বলা যাবে? এটা ওরিয়েন্ট। ওরিয়েন্ট ব্র্যান্ডের ফ্যান। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে এগুলো কত ইঞ্চি ফ্যান? এটা 56 ইঞ্চি। আচ্ছা, 56 ইঞ্চি না? প্রাইসটা কত পড়বে এটা? এটা 5500। 5500 টাকা। আচ্ছা, পাশে আমরা একটা ফ্যান দেখতে পাচ্ছি, এটা কি রিমোট কন্ট্রোল? রিমোট কন্ট্রোল, হ্যাঁ। মানে ফ্যান প্লাস লাইট? ফ্যান প্লাস লাইট এবং লাইট 5 কালার লাইট জ্বলবে আপনার। আচ্ছা আচ্ছা, 5 কালার 5 কালার লাইট জ্বলবে। মানে সবকিছু কিন্তু এই রিমোটে? সব রিমোটে, হ্যাঁ। কমাবেন, হাতে নিয়ে দেখে দেন ভাই। কমাবেন, বাড়াবেন সব কিছু। আচ্ছা, ওকে। যেটা হচ্ছে রিমোট, এটা কি ব্র্যান্ডের? ওরিয়েন্ট। ওরিয়েন্ট। আচ্ছা, ওকে। সো রিমোটে কিন্তু ফ্যান এবং লাইট কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই? এটা 48 ইঞ্চি। 48 ইঞ্চি। প্রাইসটা এটা? এটা ধরবো হলো 12500। 12500 টাকা। আর যেগুলো আমরা ফার্স্ট টাইম দেখছিলাম এগুলো কত ইঞ্চি ফ্যান? ওগুলো সব 56 ইঞ্চি। আচ্ছা, সবগুলো হচ্ছে 56 ইঞ্চি। জি জি। আচ্ছা, এর পাশাপাশি তো আপনাদের কাছে আরো ফ্যান আছে? আরো অনেক মডেল ফ্যান আছে, ইন্ডিয়ানের ভিতরে আরো অনেক মডেল আছে। তারপরে ইন্ডিয়ান হ্যাভেলসেরও আছে। আচ্ছা আচ্ছা। যেরকম আমাদের কাছে আপনার এই যে হ্যাভেলসের এই মডেলগুলো হবে খুব উন্নত মানের, ডাস্ট প্রুফ। তারপর আপনার এই মডেলটা হবে। এগুলোর প্রাইস কেমন হবে? আপনার এই মডেলটা ধরবো হলো আপনার জন্য 7500 টাকা। 7500 টাকা। আর এই যে হোয়াইটটা? হোয়াইট এটা ধরবো 8500 টাকা। 8500 টাকা। যে এটা ডাস্ট প্রুফ। এগুলা অনেক ফ্যানে আছে ময়লা ধরে। আচ্ছা আচ্ছা, এগুলো কোনো ময়লা না, ময়লা ধরবে না। আচ্ছা, ওকে। দুইটা ফ্যানে ময়লা ধরবে না। পাশে আমরা দেখতে পাচ্ছি, এটা কি ব্র্যান্ডের? হ্যাভেলস। এটাও হ্যাভেলসের। আচ্ছা, এটা কি কালার ভাই? এটা আপনার দুইটা কালার হবে, একটা হলো আপনার হোয়াইট কালার হবে আর একটা হলো আপনার চকলেট কালার হবে। আচ্ছা, চকলেট কালার হবে। ওকে। সো আমরা এখানে কিন্তু অনেক ফ্যানই দেখতে পাচ্ছি। ভাই এখানে কিছু ফ্যান দেখতে পাচ্ছি, এগুলো কি ওরিয়েন্ট ফ্যান? জি, এগুলো ওরিয়েন্ট ফ্যান। আচ্ছা, এগুলো ডিজাইনগুলো ভাই? এগুলো হলো আপনার 5 ব্লেড প্লাস লাইটিং সিস্টেম। আচ্ছা, লাইটিং সিস্টেম সহ? জি জি। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে রয়েছে। আমরা আসলে সবগুলো আনবক্স করে দেখালাম না। এগুলোর প্রাইস কেমন হবে? এটা হলো 12500 টাকা। দুইটা যে কোনোটাই 12500? জি, দুটোটা একই প্রাইস, 12500 টাকা। 12500 টাকা। এগুলো কি ইন্ডিয়ান না? ইন্ডিয়ান। ভাই এই ফ্যানগুলো কত ইঞ্চি? ভাই এটা হলো 52 ইঞ্চি। আচ্ছা, 52 ইঞ্চি। জি। আচ্ছা, আমরা পাশে দেখতে পাচ্ছি আরেকটা ফ্যান, অনেক সুন্দর। গোল্ড জি। কালার না এটা? জি, এটা গোল্ডেন কালার। এটা কি ব্র্যান্ডের? এটা হলো আপনার লুমিনাস, ইন্ডিয়ান। আচ্ছা, ওকে। এটা প্রাইস কেমন হবে? এটা নিলে ধরবো হলো আপনার 17500 টাকা। 17500 টাকা। জি। ওকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক প্রিমিয়াম ক্যাটাগরি ফ্যানগুলো কিন্তু রয়েছে। হ্যাঁ, পাশে আমরা আরেকটা ফ্যান দেখতে পাচ্ছি ওরিয়েন্টের। এটা কিন্তু দেখতে একদমই আলাদা। এটা কি ফ্যান আসলে? এটা হলো অ্যারোস্লিম, এটাও রিমোট কন্ট্রোল প্লাস এটা হলো ইনভার্টার সিস্টেম। আচ্ছা আচ্ছা। এটা হলো আপনার অনেক সময় দূর থেকেও রিমোটটা কন্ট্রোল করা যায়, হয়তো ফ্যানটা ছাড়া যায়। আচ্ছা আচ্ছা, একবারে স্লিম ফ্যান না? হ্যাঁ, একদম স্লিম। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? এটা নিলে ধরবো হলো আপনার 15500। 15500 টাকা। জি। ভাই এখানে কিছু স্ট্যান্ড ফ্যান দেখতে পাচ্ছি, এগুলো কি আমাদের দেশের? না, এগুলো এক একটা এক এক দেশের। যেরকম আপনার এই যে এইটা হবে চাইনিজ। আচ্ছা, এটার দাম কত? এটা নিলে ধরবো হলো আপনার হলো 2750 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই? এটা হলো 16 ইঞ্চি। আচ্ছা, পাশে যে একটা কেনেডি ফ্যান দেখতে পাচ্ছি, এটা নিলে ধরবো হলো আপনার জন্য 2450 টাকা। 2450 টাকা। জি। আচ্ছা, পাশেরটা ভীষণ। ভীষণ, এটা হলো আরএফএল এর। আচ্ছা, এটা প্রাইস কত? এটা 6 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। এটা রাখবো হলো আমরা আপনার 2550 টাকা। 2550 টাকা। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি স্ট্যান্ড ফ্যান। এটা হলো তাইওয়ানের। তাইওয়ানের জি, জিএসএল। জিএসএল ইয়ারকুল। আচ্ছা, এটা কত ইঞ্চি হবে? এটা হলো আপনার 20 ইঞ্চি। 20 ইঞ্চি। প্রাইস ভাই? এটা হলো রাখবো হলো 3450 টাকা। আচ্ছা, পাশে আমরা আরেকটা ফ্যান দেখতে পাচ্ছি, এটা কিসের? এটা হলো পাকিস্তানি, করাচি। আচ্ছা, করাচি। এটার দাম কত পড়বে? এটা রাখবো হলো 5500 টাকা। 5500 টাকা। এখানে সোগোর একটা ফ্যান আছে। মালয়েশিয়ান এটা। এটা মালয়েশিয়ান না সোগো? হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস কেমন? এটা 20 ইঞ্চি রাখবো হলো আপনার জন্য 4800 টাকা। আবার এই পাশে আছে 18 ইঞ্চি। 18 ইঞ্চিটা ধরবো হলো আপনার জন্য 4200 টাকা। হ্যাঁ, এখানে একটা বড় সাইজ স্ট্যান্ড ফ্যান দেখতে পাচ্ছি, এটা কি ব্র্যান্ডের? ওইটা হলো আপনার সুপার ডিলাক্স কোরিয়ান। আচ্ছা, এটা কত সাইজের হবে? ওটা 26 ইঞ্চি। আচ্ছা, এটা কিন্তু অনেক বড়। আমি একটু ব্যাক সাইড থেকে দেখাই, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ফ্যান। ওকে। তো পাশে আরেকটা দেখতে পাচ্ছি ছোট, এটার প্রাইস কত? এটার প্রাইস হলো আপনার 2600 টাকা। 2600 টাকা। জি। আচ্ছা, পাশেরটা মীরা। এটা হলো মেড ইন থাইল্যান্ড। আচ্ছা, এটা রাখবো হলো 4500 টাকা। 4500 টাকা। আর এটা ওটা হলো জিএফসি। জিএফসি, এটা বড় অত না? জি, কত 24 ইঞ্চি এটা। 24 ইঞ্চি। কত পড়বে এটা? এটা হলো 6500 টাকা। 6500 টাকা। জি। আচ্ছা, ওকে। মিরার একটা ফ্যান দেখতে পাচ্ছি, মিরা গোল্ড। হ্যাঁ। এটার দাম কত? এটা হলো 5100 টাকা। 5100 টাকা। এটা কি হিমেল? হিমেল। এটা কত? ওটা হলো 4500 টাকা। 4500 টাকা। ভাই এখানে কিছু ওয়াল ফ্যান দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন হবে? যেন আপনার এই যে মিডিয়া কোম্পানি হবে, আচ্ছা, মিডিয়া এটা রাখবো হলো আপনার 2550 টাকা। ওকে। পাশেরটা? সনি আছে, এটা হলো 1850 টাকা। ওকে। হিমেল আছে, হিমেল কোম্পানি হবে, এটা রাখবো হলো আপনার জন্য 3500 টাকা।
আচ্ছা, পাশে আরো পাশে এটা হবে বিশনের। বিশনের এটা হলো 16 ইঞ্চি আরএফএল কোম্পানি, বিশন 16 ইঞ্চি। এটা নিলে রাখবো হলো 3200 টাকা। ভাই এখানে কিছু ফ্যান দেখতে পাচ্ছি, এগুলো তো আমাদের দেশের। জি, এগুলো আমাদের দেশে। এগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া? এগুলো আমাদের সর্বনিম্ন হলো আপনার 1500 টাকা। 1500 টাকা থেকে শুরু হবে? জি, 1500 টাকা। মানে বিভিন্ন দামের আছে? জি, বিভিন্ন দামের। এখানে কি কি ব্র্যান্ড আছে? সাকুরা হবে, গাজী হবে, যমুনা হবে, ন্যাশনাল হবে, সুপারস্টার হবে, কাশ্মীর হবে, বিআরবি হবে, পনিয়ন হবে। অনেক অনেক ব্র্যান্ড রয়েছে জি। এখানে। এগুলো সব আমাদের দেশি ব্র্যান্ডের ফ্যানগুলো 1500 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এখানে কিছু ফ্যান দেখতে পাচ্ছি, এগুলো কি কি ফ্যান বলেন আপনারা? এগুলো আমরা 9 ইঞ্চি ছোট ফ্যান বলি। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে? এটা ধরবো হলো আপনার জন্য 500 টাকা। আচ্ছা, এটা ধরবো হলো আপনার 620 টাকা। 620 টাকা। এটা ধরবো হলো 700 টাকা। 700 টাকা। ভাই আমরা তো বেশ কিছু ফ্যান দেখলাম, এর জি। বাইরে তো আপনাদের কাছে আরো অনেক ফ্যানই আছে। অনেক ফ্যান আছে, অনেক আচ্ছা, মডেলের okay, ফ্যান আছে। so কেউ যদি চায় কুরিয়ারে তো পাঠাবেন? জি, অবশ্যই। আচ্ছা, ফ্যানগুলোর সাথে ওয়ারেন্টির ব্যাপারটা একটু বলে দেন। ওয়ারেন্টি পাকিস্তানিগুলো 5 ইয়ার্স পাবেন। আচ্ছা। আর ইন্ডিয়ান যেগুলো ওগুলো 2 ইয়ার্স পাবেন। আচ্ছা, আর আমরা যেগুলো আমাদের লোকাল ফ্যান দেখলাম সেগুলো? লোকাল ওগুলো আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কোনোটা 3 বছর, কোনোটা 5 বছর, কোনোটা 7 বছর, কোনোটা 10 বছর। আচ্ছা, ওকে। লাস্ট আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন। 68 আরাফাত ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। এটা হচ্ছে ঢাকার গুলিস্তান। হ্যাঁ, ঢাকা গুলিস্তান। ভিউয়ার্স, আপনারা তো দেখেই নিলেন আরাফাত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আজকে কিছু ফ্যানের কালেকশন, যেগুলো বলতে গেলে একটু লাক্সারিয়াস টাইপের ফ্যান। এর পাশাপাশি কিন্তু আমাদের লোকাল ব্র্যান্ডের কিছু ফ্যান আছে, চাইলে কিন্তু ওনাদের শপে এসে ফ্যানগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। আবার যদি আপনি চান কুরিয়ারের মাধ্যমে অর্ডার করবেন, সেটাও পসিবল। কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে ফেসবুকে দেখলেন, আমাদের পেজটি ফলো করে রাখবেন, ভিডিওতে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।